হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি এবং স্পেশাল একটা পণ্য নিয়ে আসছি, যেটা হচ্ছে ওভেন। যেটা আমাদের নতুন প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ভীষণের পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং যে কোনো ভীষণ শোরুম থেকে পাচ্ছেন। এটা আজকে আমি ডিটেলিও আপনাদের বর্ণনা করব, যেটা আপনার কেন ভালো হবে, কেন ব্যবহার করবেন, কেন আপনার বাসায় হচ্ছে এটার জন্য পারফেক্ট হবে আর কাদের জন্য পারফেক্ট হবে, সেটা আপনি নিশ্চয়ই আমার পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো তাহলে চলুন, পালটেকে আপনার জন্য নতুন একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার সাদা কালারের পাচ্ছেন, পুরোটাই সাদা কালার এবং প্রিমিয়াম লুকিং হচ্ছে, যেটার নাম হচ্ছে সোলো বলা হচ্ছে, সেটা হচ্ছে ভীষণের থেকে পাচ্ছেন। আর এটার আজকে আমি হচ্ছে কম্বিনেশন এবং কিভাবে আপনি ইউজ করবেন, কিভাবে ব্যবহার করবেন, কি তরিকায় আপনি মানে ইউজটা করবেন, সেটা আমি সম্পূর্ণভাবে দেখাবো। এবং এছাড়াও আমাদের হচ্ছে নর্মালি এটা এর জন্য সাধারণ ব্যবহারিক নির্দেশনা বলি এবং একটা বুক আমরা দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে প্রোডাক্টের সঙ্গেই পাচ্ছেন। এবং আমি নর্মালি আপনার সাধারণ জ্ঞান হিসাবে আপনাকে একটা নর্মাল একটা ধারণা দেবো এবং সুন্দর একটা প্রোডাক্ট সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। সো চলুন, কীভাবে এটা ব্যবহার করবেন। প্রথমত আপনি পাওয়ারটা সেট আপ করে নেবেন। পাওয়ারটা কীভাবে সেট আপ করে নেবেন, এখানে আপনার কয়েকটা পাওয়ার সেট আপ সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার নর্মাল পাওয়ার সিস্টেম এবং হচ্ছে আপনার উপর থেকে, নিচ থেকে এবং সাইড থেকে কীভাবে হাওয়াটা লাগবে এবং গরম কেমন হবে, সেটা আপনার সহজেই এটা আপনি আগে সেটিং করে নিতে হবে। এবং দেখেন প্রথমে যেমন হালকা হাওয়া মানে হালকা গরম, যেটা নর্মাল হালকা গরম, যেটা উষ্ণ গরম কখনো করতে হয়, সেই ক্ষেত্রে আপনার এই ওয়েতে দিতে হবে। তার থেকে একটু গরম সে এই ওয়েতে দিতে হবে এবং তার থেকে একটু বেশি গরম দিতে হলে এই ওয়েতে। আর যখন আপনি গ্রিল অথবা হবে এবং যদি মনে করেন শুধু গরম করবেন, সেই ক্ষেত্রে টাইমার সেট আপ আছে আমাদের। সর্বোচ্চ এখানে দেওয়া আছে 35 মিনিট পর্যন্ত, যেটা হচ্ছে আপনি সহজেই মানে গরম করবে এবং সেটা হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। যেটা যে খাবারটা আপনি গরম করবেন সেই পরিমাণের উপর ডিপেন্ড করে আপনি সেই পরিমাণে আপনি এখানে দিবেন। এটা আপনার পুশ সিস্টেম, যেটা টান দিলে আপনি সহজে খুলে যাচ্ছে। দেখুন, আপনি প্রথমে দেখবেন এটা আমাদের একটা শক্তপোক্ত প্লেট দেওয়া আছে, কাঁচের প্লেট, যেটা সহজে পড়লে ভাঙবে না, যদিও তারপরেও একটা শক্তপোক্ত হবে এবং আপনি সুন্দরভাবে এটা ক্লিনও করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ব্যাপার। এবং প্রথমে আপনি একটা হুইল দেওয়া আছে, হুইলটা লাগানোই থাকবে সবসময় অলওয়েজ। সেটা আপনি নর্মালি ওই হুইলের উপরে এটা আপনাকে সুন্দরভাবে প্রোডাক্টটা সুন্দরভাবে প্লেটটা রাখতে হবে। দেন তারপরে যে কোনো প্রোডাক্ট এর উপরে রেখে আপনি সহজেই গরম করতে পারবেন। তো গরম করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা প্রথমে তো আমরা পাওয়ারটা সেট আপ করে নিয়েছি এবং দেন এখন আপনি মিনিটটা কীভাবে সেট আপ করবেন। মিনিটটা সেই সেট আপে করার ক্ষেত্রে হচ্ছে কি, যেমন আপনি হচ্ছে একটা মাংস বা অথবা হচ্ছে ভাত বা অথবা যে কোনো কিছু গরম করবেন, সেই ক্ষেত্রে আপনি নর্মালি আপনার হচ্ছে 2 থেকে 3 মিনিট দিলে অলওয়েজ মানে নর্মালি গরম হয়ে যায়। সেই ক্ষেত্রে আরও যদি বেশি গরম করতে চান, সেক্ষেত্রে আর বাড়ায় দিতে পারবেন। যেমন আমি দিচ্ছি 3 মিনিট। 3 মিনিটে দিলে দেখেন ভিতরে একটা আলো জ্বলে উঠেছে। আলোটা হচ্ছে নর্মালি বাইরে থেকেও দেখা যায়। আপনি চাইলে গরম অবস্থায় আপনি চাইলে মানে গরম হওয়ারও তো অবস্থায় আপনি চাইলে খুলে দেখতে পারবেন এবং খুলে দেখে আপনি বুঝতে হবে যে আসলে গরম হয়েছে কি হয়নি। এটাও অপশানগুলো আছে। নর্মালি এভাবে টান দিলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, দেখুন খুলতে হয়। তো এই অপশানগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের স্পেশাল অপশান হিসাবে। এখানে আর একটা অপশান আছে, সেটা হচ্ছে কি আপনার ফুল সিকিউরিটি পাচ্ছেন, যেটা সিকিউর হিসাবে গরম করছে। যদি কোনো বাই চান্স কোনো ইলেকট্রিক ফল্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের সার্কিট ব্রেকার দেওয়া আছে। ভিতরে সার্কিট ব্রেকার অটোমেটিক আপনি কেটে যাবে এবং সেটা সম্পূর্ণ অফ হয়ে যাবে পাওয়ারটা। সো এই দৃষ্টিকোণ থেকে আপনি খুব সিকিউর পাচ্ছেন এবং বাইরে অনেক ওভেন পাচ্ছেন যেগুলো হচ্ছে নর্মালি আনসিকিউর, আমরা মনে করি আনসিকিউর, যেগুলো হচ্ছে কি অনেকে সার্কিট ব্রেকার থাকে না, অনেক সময় হচ্ছে ভিতরে বিস্ফোরণ হওয়ার মানে সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের ভীষণের ওভেনটা খুবই সিকিউর। সেটা আপনার মানে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে, যেগুলো হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন হচ্ছে অপশান, এগুলো সবগুলোতে পাবেন না, এটাতেই পাবেন স্পেশালি। সো গাইজ, আমি বুঝাইতে পারছি আমার ভীষণের ওভেনটা কেন ভালো হচ্ছে আপনার জন্য এবং কেন ব্যবহার করবেন, সেই বিষয়টা আমি আশা করি বুঝাইতে পেরেছি। এবং আশা করি নেক্সট ভিডিওর জন্য আপনি অপেক্ষায় থাকবেন এবং নেক্সট ভিডিও আরও সুন্দর প্রোডাক্ট নিয়ে আসবো। এবং অবশ্যই আপনি আমার পাশে থাকবেন এবং লাইক বাটনে ক্লিক করে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আশা করি ধন্যবাদ। ভালো।